আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি এর আগে যে ভিডিওটি দিয়েছিলাম 33K পিসি বিল্ডের ভিডিও, সেই ভিডিওর মধ্যে কিন্তু অনেকেই ভালো ভালো কমেন্ট করেছে এবং তারই মধ্যে কিন্তু একজন কমেন্ট করেছেন এবং তিনি হলেন আব্দুল কাদের ভাই। তিনি বলেছেন, ভাই 5000G সিরিজের একটি প্রসেসর দিয়ে একটা বিল দেন 55K উইথ মনিটর, মানে 55,000 টাকার মধ্যেই 5600G দিয়ে একটি পিসি বিল্ড করতে বলছে। এবং আমি আজকে এই পিসিটি বিল্ড করে দেখাবো আপনাদের। আশা করি আপনাদের ভালো লাগবে। আর মার্কেটের যে বেস্ট প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো দিয়েই আপনাকে পিসি বিল্ড করে দিব। আশা করি আপনারও অনেক ভালো লাগবে এই পিসিটি। যদি ভালো লাগে অবশ্যই মার্কেটে যেয়ে ক্রয় করে নেবেন। তো আমি স্টারটেক থেকে দেখে দেখে বলছি, আমি যে প্রাইসগুলো বলবো সেই প্রাইস কিন্তু অনলাইনে সবসময় একটু বেশি থাকে, আপনারা অফলাইনে গেলে আরও একটু কমে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা 55,000 টাকা দিয়ে খুবই সুন্দরভাবে একটি পিসি বিল্ড করতে পারবেন, সাথে একটি মনিটরও থাকবে, সুন্দর একটি মনিটর থাকবে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর এই মনিটরটি দিয়ে আপনি গেমিং, এডিটিং সব ধরনের কাজই সুন্দরভাবে করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই প্রসেসরটি আমি কি সিলেক্ট করেছি, প্রসেসরটি কিন্তু তিনি বলেছিলেন যে 5000G মানে 5600G দিয়ে প্রসেসরটি দিতে, এই প্রসেসরটি দিতে। তো আমি এই প্রসেসরটি সিলেক্ট করেছি AMD Ryzen 5-এর 5600G প্রসেসর, যার ভিতরে গ্রাফিক্স অলরেডি দেওয়া থাকে, রেডিয়ন গ্রাফিক্স দেওয়া থাকে। এই প্রসেসর যদি আপনি লাগান তাহলে আপনার আলাদা গ্রাফিক্স কার্ড না লাগালেও চলবে। এই গ্রাফিক্স কার্ড দিয়ে আপনার গেমিং, এডিটিং সব ধরনের কাজে মোটামুটি লেভেলের হয়ে যাবে। তো আমি এই প্রসেসরটি সিলেক্ট করেছি এবং এই প্রসেসরটির দাম কিন্তু এখনও 17,500 টাকা দেওয়া আছে। কিন্তু ভাই এই প্রসেসরটির দাম এখন কিন্তু 17,500 টাকা না, এখন এই প্রসেসরটির দাম আবার কমেছে এবং এটার দাম কিন্তু আপনি মার্কেটে গেলে 14-15 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা কিনা এখানে অনেক দেওয়া আছে। কিন্তু আপনি অফলাইনে গেলে অবশ্যই আপনি ভ্যালিড প্রসেসর পেয়ে যাবেন, অথেন্টিক প্রসেসর পেয়ে যাবেন, যেটা ঠিক মার্ক দেওয়া থাকে, সেটা কিন্তু আপনি 14-15 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। অনলাইনে সবসময় একটু বেশি দেওয়া থাকে। তো এখানে আমি প্রসেসরটি সিলেক্ট করেছি এবং প্রসেসরটির সাথে কিন্তু অলরেডি একটি কুলিং ফ্যান দেওয়া থাকে। কিন্তু সেই কুলিং ফ্যানটি আপনার যখন গেমিং বা এডিটিং করবেন হাই লেভেলের, তখন কিন্তু আর ভালো সার্ভিস পাবে না, আপনার প্রসেসরটি কিন্তু গরম হয়ে যাবে। তো তখন আপনার প্রসেসরটিকে ঠান্ডা রাখার জন্য আমি একটি এয়ার কুলার ব্যবহার করেছি, ডিপ কুলের AG400 8GB CPU কুলার, যেটা কিনা 2300 টাকা পড়বে। এই কুলারটি ব্যবহার করলে আপনি যদি সারাদিনও গেম খেলেন, আপনার প্রসেসরটি গরম হওয়ার চান্স একদমই থাকবে না এবং ফুললি সারাদিনও আপনি খুবই ভালোভাবে এডিটিং করতে পারবেন, আপনার প্রসেসরের উপরে কোনো প্রকারের চাপ পড়বে না। অবশ্যই আপনারা আফটার মার্কেট একটি কুলার কিনে নেবেন, তাহলে আপনাদের জন্য অনেক অনেক বেটার হবে। তো এটার দাম হচ্ছে 2300 টাকা। দেন আমি মাদারবোর্ড কি সিলেক্ট করেছি, মাদারবোর্ড এখানে আমি গিগাবাইটের B450 DS3H V2 AMD AM4 মাইক্রো ATX মাদারবোর্ড, আমি এখানে মাইক্রো ATX মাদারবোর্ড ইউজ করেছি। কারণ ATX মাদারবোর্ডে কি হয় যে সেটাতে একটু পোর্ট বেশি থাকে, একটুখানি পোর্ট বেশি থাকার কারণে সেটা একটু বড়সড় হয় এবং দামও কিন্তু একটু বেশি হয়। তো আমি দামটি কমানোর জন্য, কস্ট কাটিং করার জন্য এখানে কিন্তু আমি এই মাদারবোর্ডটি ব্যবহার করেছি। আর গিগাবাইট কিন্তু একটি ব্র্যান্ড, গিগাবাইটের মাদারবোর্ডগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে। তো আপনারা চাইলে এই মাদারবোর্ডটি ইউজ করতে পারেন। এই মাদারবোর্ডটির মধ্যে আপনি 4টি র্যামের স্লট পেয়ে যাবেন DDR4-এর, যেটা কিনা 128GB পর্যন্ত আপনি র্যাম ইউজ করতে পারবেন আপনি যদি চান। তো আমার মনে হয় না 128GB র্যাম এত মানুষ ইউজ করে। তো আপনি কি করবেন যে 2টি র্যাম বা 4টি র্যাম আপনি 8GB ইউজ করলেই হবে। আর এই মাদারবোর্ডটির মধ্যে নতুন জেনারেশনের জন্য যে যে অপশনগুলো আপনাদের দরকার হয়, সেই অপশনগুলো সবই আপনি এই মাদারবোর্ডে পেয়ে যাবেন। যেহেতু একটি ব্র্যান্ডের মাদারবোর্ড, আশা করি আপনারা ভালো সার্ভিস পাবেন এবং এটার মধ্যে কিন্তু 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, 3 বছরের ওয়ারেন্টি থাকে। তো আপনারা নির্দ্বিধায় এই মাদারবোর্ডটি ক্রয় করতে পারেন, আশা করি কোনো সমস্যায় ভুগবেন না। এখন আসছি র্যামে। আমি র্যাম কত জিবি ব্যবহার করেছি, র্যাম আমি 8/16GB ব্যবহার করেছি। এখানে কিংস্টনের ফিউরি বেস্ট 8GB 3200 DDR4-এর 2টি র্যাম ইউজ করেছি, 8/16। আপনি যখন 5600G বা এমন কোনো প্রসেসর ব্যবহার করবেন যেটার ভিতরে অলরেডি গ্রাফিক্স থাকে, আপনার আলাদাভাবে কোনো গ্রাফিক্স কার্ড ইউজ করতে হয় না, সেই প্রসেসরের জন্য অবশ্যই কিন্তু 16GB র্যামটা আপনারা ইউজ করবেন। 16GB র্যাম, 8/16GB র্যাম ইউজ করবেন, শুধু আবার একটা 16GB র্যাম ইউজ করবেন না, 8/16GB র্যাম ডুয়েল চ্যানেল র্যাম ইউজ করবেন। এতে করে কী হবে, আপনার যে পারফরমেন্সটা থাকবে, গেমিং হোক বা এডিটিং সব ধরনের পারফরমেন্সই কিন্তু আপনি বের করে দিতে পারবে এই র্যামটির জন্য, এই 5600G প্রসেসর। আপনি যখন 8GB র্যাম ব্যবহার করবেন সেটা দিয়ে আপনার কাজ চলে যাবে, কিন্তু আপনি যখন গেমিং করতে যাবেন, গেমিংয়ের সময় দেখা যাবে 20 থেকে 30% FPS কিন্তু আপনার কম আসছে।
আছে। এই জন্য আমি বলবো যে আপনারা যদি 5600G বা এই টাইপের কোনো প্রসেসর দিয়ে পিসি বিল্ড করেন, অবশ্যই 16GB র্যাম নেওয়ার চেষ্টা করবেন, আপনারই পারফরমেন্স অনেক ভালো হবে। দেন আমি এখানে স্টোরেজ কি ইউজ করেছি, এখানে আমি HP EX 900 M.2 NVMe M.2 250GB একটি SSD ইউজ করেছি, NVMe SSD ইউজ করেছি, NVMe M.2 SSD, যেটার পারফরমেন্স আপনি খুবই ভালো পেয়ে যাবেন আপনার পিসি শাটডাউন থেকে পিসি চালু করার পর্যন্ত, এবং আপনি গেমিং ওপেনিং বা কোনো ভারী সফটওয়্যার ওপেনিং এইসব কাজ কিন্তু খুবই নিমেষে করে দিতে পারবে, এবং স্পিড আর কি সুপার ফাস্ট স্পিড হবে। এই স্টোরেজটি কিন্তু খুবই ভালো একটি স্টোরেজ, SP কোম্পানির, এটিও একটি ব্র্যান্ডের স্টোরেজ NVMe M.2। যারা পিসির ব্যাপারে ধারণা আছে যাদের আপনারা সবাই জেনে থাকবেন যে NVMe M.2 কতটা পাওয়ারফুল সাধারণ SSD থেকে বা হার্ড ডিস্কের থেকে। তো আমি NVMe SSD ইউজ করেছি, যেটার দাম পড়বে 2500 টাকা। তো এটা চাইলে আপনি দেখে নিতে পারেন, আপনার আশা করি ভালো লাগবে। আর যদি আপনার আরও বেশি স্টোরেজের দরকার হয় 500GB বা 1TB, তাহলে আপনি ওগুলো তো যেতে পারেন, কিন্তু ওখানে একটু আরেকটু প্রাইস বেশি পড়বে। আমি হালকা একটু কস্ট কাটিং করার জন্য এখানে 250GB ইউজ করেছি, আশা করি 250GB এখন হয়ে যাবে। আগের দিনে কী হতো, মানুষ মুভি ডাউনলোড করতো বা ডাউনলোড করে মেমোরিতে রেখে দিত, কিন্তু এখন তো সবই অনলাইনে দেখা যায়। তো এই জন্য আমি 250GB ইউজ করেছি। আপনার যদি বড় বড় কোনো গেম খেলার ইচ্ছা থাকে, তাহলে আপনি 500GB বা 1TB NVMe SSD দেখতে পারেন, কিন্তু অবশ্যই NVMe SSD দেখবেন। এর কারণ হলো আপনার স্পিড। আপনি যদি পুরো ফুল স্পিডটা চান পিসির, তাহলে আপনাকে NVMe SSD অবশ্যই ইউজ করতে হবে, এটা মাথায় রাখবেন। দেন এখানে আমি পাওয়ার সাপ্লাই কি ইউজ করেছি, যে প্রোডাক্টগুলোর কথা বললাম সেই প্রোডাক্টগুলোকে পাওয়ার দেওয়ার জন্য একটি ভালো সাপ্লাই দরকার। আর আমি এখানে অ্যানটেকের একটি পাওয়ার সাপ্লাই ইউজ করেছি, CSK 450 80+ ব্রোঞ্জ পাওয়ার সাপ্লাই। জি হ্যাঁ, 80+ ব্রোঞ্জ পাওয়ার সাপ্লাই আপনি এখানে পেয়ে যাবেন। এটার দাম পড়বে 4300 টাকা। এখানে 80+ ব্রোঞ্জ হওয়ার জন্য আপনার যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলো কিন্তু একদম নিরাপদে থাকবে, কোনো ক্ষয়ক্ষতি হওয়ার চান্স থাকবে না। আর এই পাওয়ার সাপ্লাইটি ওয়ারেন্টি থাকবে 5 বছর। জি হ্যাঁ, 5 বছরের ওয়ারেন্টি আপনি এটাতে পেয়ে যাবেন। তো নির্দ্বিধায় এই পাওয়ার সাপ্লাইটি নিতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে অনেক। আর পাওয়ার সাপ্লাইয়ের পরে আমি ক্যাসিং কি ইউজ করেছি, ক্যাসিং আপনি এখানে দেখতে পারেন ভ্যালুটপের VT-B709 মাইক্রো ATX ক্যাচিং। যেহেতু আমি মাইক্রো ATX মাদারবোর্ড নিয়েছি, তাহলে ATX ক্যাচিং নেওয়ার কোনো দরকার নেই, শুধু টাকা ব্যয় হবে। এই জন্য আমি মাইক্রো ATX-এর একটি সুন্দর ক্যাচিং আপনাদের সামনে তুলে ধরেছি। ক্যাচিং যার ব্যাপার, যার পছন্দের ব্যাপার, আপনারা চাইলে অন্য ব্র্যান্ডেরও ক্যাচিং নিতে পারেন, কিন্তু একটু মাথায় রাখবেন যে ক্যাচিংয়ে যাতে আর কি 4টা ফ্যান থাকে, পিছে একটা এবং সামনে 3টা, মোট 4টা কুলিং ফ্যান থাকে। তাহলে কি হবে যে আপনার পিসির যে লুকটা, সেই লুকটা কিন্তু অনেক বেটার হবে, অনেক ভালো হবে। এবং এই ক্যাচিংটার দাম 3000 টাকা এখানে দেওয়া আছে, 3099 টাকা, মানে 3100 টাকা দেওয়া আছে। আপনি বাজারে গিয়ে একটু কমে বাড়িয়ে নিতে পারবেন। দেন এখানে আমি মনিটর কি ইউজ করেছি, যেহেতু ভাইয়া বলেছিল মনিটর সহ বিল করতে। এখানে শাওমি ব্র্যান্ডের একটি মনিটর আমি ইউজ করেছি, শাওমি রেডমি RMMN2 215 NF 21.45 ইঞ্চির একটি ফুল এইচডি মনিটর আমি ইউজ করেছি। এখানে এটার মনিটরটা যে প্যানেলটা, সেই প্যানেলটা কিন্তু আপনি VA প্যানেল পেয়ে যাবেন। এখানে IPS প্যানেলের আমি ব্যবহার করিনি, এর কারণ হলো কস্ট কাটিং। IPS প্যানেলের যদি আপনি কোনো মনিটর নিতে যান, তাহলে কিন্তু 12 থেকে 13,000 টাকা পড়ে যায়, কিন্তু 9,000 টাকার মধ্যে 21 ইঞ্চি প্লাস একটি ফুল এইচডি মনিটর আমার কাছে অনেক ভালো লেগেছে, এই জন্য আপনার কাছে এটা শেয়ার করেছে। দামও কম আছে এবং মনিটরটিও ভালো আছে। আশা করি আপনারা এই মনিটরটি অনেক ভালো লাগবে আপনাদের। তো এই জন্য এই মনিটরটি ইউজ করেছি। আর মনিটরটি ফুললি বেজেললেস, মোটামুটি ভালোই বেজেললেস আছে মনিটরটি। তো যদি আপনারা চান তাহলে এই মনিটরটি ইউজ করতে পারেন, দামও কম আছে এবং সব দিক দিয়ে আমি ভালো দেখছি। আর যদি আপনারা চান IPS-এর মনিটর ইউজ করতে, তাহলে IPS-এর দিকে যেতে পারেন। সেখানে কিন্তু আপনি আরও খরচ করতে হবে 3 থেকে 4,000 টাকা বেশি, যেটা আমার কাছে তেমন একটা ভালো মনে হয়নি। আপনি যদি একদম প্রফেশনাল গেমিং বা প্রফেশনাল এডিটিং করেন, একদম হাই লেভেলের প্রফেশনাল এডিটিং করেন, তাহলে আপনাকে বলবো IPS-এর দিকে যেতে। আর যদি আপনার মডারেট গেমার হন বা মডারেট এডিটিং করেন, তাহলে আপনার এই প্যানেলটি আপনার জন্য যথেষ্ট, আপনাকে সার্ভিস দেওয়ার জন্য। দেন এখানে আমি কিবোর্ড এবং মাউস কি ইউজ করেছি, কিবোর্ড এবং মাউসের iMac-এর KM কম্বো প্যাকটি ইউজ করেছি। iMac-এর KM 760 8GB গেমিং কিবোর্ড অ্যান্ড মাউস কম্বো, এখানে 1275 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। আর সব মিলিয়ে যখন আপনি যোগ করবেন, আপনার বিল আসবে 55,551 টাকা। জি হ্যাঁ, কিন্তু আমি প্রথমেই বলেছিলাম যে প্রসেসরটির দাম কিন্তু এখানে অনেক দেওয়া আছে। আপনি 14 থেকে 15,000 টাকার মধ্যে আপনি কিন্তু প্রসেসর পেয়ে যাবেন। তো এই বিষয়ে খেয়াল রাখবেন যে প্রসেসরটির দাম যাতে কখন 17 বা 17,500 টাকা দিয়ে না রেখে দেয়, এটা সবসময় খেয়াল রাখবেন।
অনলাইনে সবসময় দাম কিন্তু একটু বেশিই থাকে। তো অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন। আর এখানে যদি 14 থেকে 15,000 টাকার মধ্যে আপনি প্রসেসরটি নিতে পারেন তাহলে কিন্তু এখানে আপনার বিল 54,000-এরও কম আসবে। তিনি 55,000-এ বলেছিলেন, আমি 54,000-এর থেকেও কমে এই বিলটি করে দেখালাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এই পিসিটি বিল্ড করতে পারবেন। আর আমি যে প্রোডাক্টগুলো আপনাদের দেখালাম সেই প্রোডাক্টগুলোর মধ্যে যদি কোনো কিছু চেঞ্জ করতে হয় আপনারা চেঞ্জ করে নিজের মতো করে নেবেন। আর যদি সেম এটাই বানাতে চান তাহলে এটাও বানাতে পারেন, খুবই ভালো সার্ভিস পাবেন। তো এই ছিল আজকের 55,000 টাকার বিল্ডের ভিডিও, যেটা কিনা আমি 54,000-এর মধ্যেও করে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি কেমন পিসি বিল্ড চান সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি কোনো নতুন পিসি কিনবেন বা কেনার কথা ভাবছেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, কেমন পিসি কিনলে ভালো হয় আমি আপনার জন্য ভিডিও আকার ধারণ করে দেখিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সামনে আরেকটি নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো সেই ভিডিও দেখার আশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।